পাকিস্তানে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় কমপক্ষে ৩০ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত ১০০ জন। রোববার ৬ আগস্ট নবাবশাহী সারহারি রেলওয়ে স্টেশনের কাছে হাজারা এক্সপ্রেসের কয়েকটি বগি লাইনচ্যুত হয়ে এই দুর্ঘটনা ঘটে। খবরে বলা হয়েছে ট্রেনটি করাচি থেকে রাওয়ালপিন্ডির দিকে যাচ্ছিল। ঘটনাস্থল করাচি থেকে ২৭৫ কিলোমিটার দূরে। ইতিমধ্যে উদ্ধারকারী দল ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছে। আহতদের উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে পাঠানো হচ্ছে। বেনজিরাবাদ বিভাগের কমিশনার আব্বাস বেলুচ এক বিবৃতিতে আহতদের এই সংখ্যা জানিয়েছে। এছাড়া পাকিস্তানের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে কিছু লোক এখনও ট্রেনের বগির ভিতর আটকা পড়ে আছে। দেশটির রেলমন্ত্রী সাদ রফিক বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে ট্রেনটি স্বাভাবিক গতিতে চলছিল, তবে ঠিক কী কারণে লাইনচ্যুত হয়েছে তা জানার চেষ্টা করছে। করাচিতে রেলওয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, দুর্ঘটনার শিকার ট্রেনের অন্তত ৮টি বগি লাইন থেকে ছিটকে গেছে। পরবর্তী আপডেট নিউজ পেতে নিউজ ইনসাইডার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।